সব দোষ হুজুরের। হুজুর তার নিজের বউ নিয়ে হেঁটে যাচ্ছে, কয় দেখছনি কত বড় বেয়াদ্দব হুজুর, মাইয়া লইয়া হাইটা যায়। হুজুরের জামা যদি একটু বড় হয়, কয় হুজুররাই কাপড়ের দাম বাড়াইছে। ছোট হইলে কয় টেডি হুজুর, পেট বড় হইলে কয় পরের বাড়ি খাইতে খাইতে পেটটারে জাহান্নামের তাগারি বানাইছে। চিকন চাকন শুকনা হইলে কয় মাদ্রাসায় পড়ে লাভ কি, এরা তো খাইতেও পারে না। দাওয়াত খাইতে যাইয়া একটু বেশি খাইলে কয় হুজুররা পরের খাওয়ান পাইলে এইরকম একটু বেশিই খায়। কম খাইলে কয় হুজুর আজকে আর কয় জায়গা দাওয়াত আছে। হুজুর একটু দামি পোশাক পরলে কয় অহংকারী